নমস্কার বন্ধুরা। মাছের ঝোলে যতই নিত্য নতুন রেসিপি আসুক, সেই ট্র্যাডিশনাল ওয়েতে রান্না করা মাছের ঝোলের সঙ্গে গরম ভাতের কোনো জুড়ি নেই। আর আজকে আমি মাছের ঝোল যেভাবে রান্না করেছিলাম, উফ, একদম লাভলি। চলুন দেখাই আপনাদেরকে। বাজার থেকে এনে যে কালবোশ মাছ, মাছটা ভীষণ বড়, মানে যাকে পাকা মাছ বলে। হ্যাঁ, মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর ওর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দরভাবে ম্যারিনেশন করে নিলাম। তারপর গ্যাস জেলে কড়ায় তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই মাছ ভাজতে লেগে গেলাম। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসতে অন্য প্লেটের মধ্যে মাছ ভাজাগুলো তুলে রাখছি। হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজতে ভাজতে গরম গরম মাছ ভাজা খাওয়ার অভ্যাস আমার মতন কার কার আছে? সত্যি সত্যি মাছটা ভীষণ টেস্টি। যাকগে, মাছগুলো সমস্ত ভেজে নিলাম। নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই প্রথমে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা চন্দ্রমুখী আলু আর পটল ভেজে নিলাম। তারপর আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে অনেকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। এরপর প্রেসার কুকারে টোটালটা ট্রান্সফার করলাম, কড়া ধোয়া জলটাও দিয়ে দিলাম। 3টে সিটি পড়তেই গ্যাসের সুইচ অফ করে দিলাম। প্রেসার কুকারের লিড খুলে টোটাল ঝোলটা একটা বড় স্টিলের বোলের মধ্যে ঢেলে নিয়ে ভেজে রাখা মাছগুলো একে একে ওই ঝোলে ডুবিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কালবোশ মাছ ভীষণ নরম মাছ, তাই এই মাছগুলো দিয়ে ঝোলটা ফোটালাম না, বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম। তারপর খেতে বসার সময় দেখুন ঝোলটা কত লোভনীয় দেখতে হয়েছে। আমি তো অনেক ভাত নিয়েছি। মাছের ঝোল মাখিয়ে ভাত খাবো, গরম গরম ভাতের ওপর আলু পটল দিয়ে কালবোশ মাছের ঝোলের পছন্দের মাছের পিসটা নিয়ে নিলাম। আর নিলাম অনেকটা ঝোল। হ্যাঁ বন্ধুরা, মাছের ঝোল মাখিয়ে ভাত খাওয়ার মতন শান্তি বোধহয় বাঙালিদের কাছে আর কিছু নেই। আমরা যখন পশ্চিমবঙ্গের বাইরে ভারতের অন্যান্য রাজ্যে বিভিন্ন কারণে যাই বেড়াতে বা ডাক্তার দেখাতে অথবা পুজো অর্চনা দিতে, তো সেখানে লোকাল লোকজনেদের সঙ্গে যখন কথাবার্তা হয়, আমি দেখেছি বেশিরভাগ সময়ে আমরা বাঙালি যখনই ওনারা জানতে পারেন, তো ওনারা বলেন, ও আপনারা বাঙালি না, মাছের ঝোল ভাত খেতে খুব পছন্দ করেন তাই না? আমাদের তো উত্তর একটাই, হ্যাঁ, আমরা মাছের ঝোল ভাত খুব ভালোবাসি।